দেখেন আসলে পশু পাখিরা যাদেরকে বেশি ভালোবাসে তাদের পাশেই এসে বাসা করে। দেখছেন বারান্দার পুলের টবের উপরে দেশি ঘুঘু তিলা ঘুঘু পাখির বাসা। এটা নিয়ে আমার একটা সম্পূর্ণ ভিডিও আছে, মনে হয় আপনারা দেখছেন আমার মনে হয়। তো এখানে উনি ডিম নিয়ে বসছে, অলরেডি দুটো ডিম পাড়া কমপ্লিট। আমি এখন ডিস্টার্ব করতেছি না, ও যখন চলে যাবে তখন আপনাদেরকে ডিমগুলো দেখাবো। তো আমি অনেক দূর থেকে জুম দিয়ে ক্যাপচার করতেছি, তো একটু ওয়েট। এই যে দেখেন, এই যে দেখছেন দুটো ডিম, অনেকটা সাইজ কবুতরের ডিমের সাইজ, কারণ মূলত ঘুঘু পাখির সাইজটাও অনেকটা কবুতরের মতোই হয়, আপনার 18-20 বা 19-20 এরকম। আবার ঘুঘু পাখির সাইজ কিন্তু কোকা কবুতরের সাইজ সেম, তাই ডিমগুলোর সাইজও কবুতরের সাইজ হবে।